নিচে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার হাতে যে ব্লুটুথ স্পিকারটি দেখতে পাচ্ছেন, এটি চার্জার পিনটি ছেড়ে গেছে। একবার আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, চার্জার পিনটা। তো এটার পরিবর্তে আমরা এটাকে লাগাবো। তো আমি এগুলো সব খুলে নিচ্ছি। এটা আমি এখন সাইডে রেখে দিই। তো এটার কানেকশন আপনারা কিভাবে করবেন একটু দেখিয়ে দিই। তো এটাতে প্লাস মাইনাস আপনারা কিভাবে লাগাবেন একটু দেখিয়ে দিই। এটা দিয়ে দেবেন, মাইনাসটা আপনারা এখানে দিয়ে দেবেন অথবা এখানে দিয়ে দেবেন, আর প্লাসটা এই যে এলইডিটা লাগানো আছে এর পাশে দিয়ে দেবেন এখানটায়। তো আপনাদের একবার কানেকশান করে দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, এরকমভাবে লাগিয়ে দেবেন। প্লাস মাইনাসটা একটু দেখে লাগাবেন, নাহলে খারাপ হয়ে যেতে পারে। এই যে আর এই যে এটা হচ্ছে অ্যান্টিনা তার, এটা আগে থেকে লাগানো ছিল। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, যদি আপনারা প্লাস মাইনাস যদি বুঝতে না পারেন, তাহলে একটা চার্জার নিয়ে মাইনাসের পিনটা এখানে রাখবেন, আর প্লাসে যে তারটা থাকবে সেটা এই পিনগুলোতে ঠিকই দেখবেন, যেখানে দেখবেন লাইটটা জ্বলছে সেখানে প্লাস তারটা লাগিয়ে দেবেন। তো এটা আমার সব লাগানো হয়ে গেছে, আর আমি চার্জার পিনটা ঠিক এই জায়গায় লাগাইছি। আপনাদের যেখানে সুবিধা হবে সেখানে লাগিয়ে দেবেন। তারপর চার্জটা করে দেখিয়ে দিচ্ছি একবার। এই দেখুন চার্জ হচ্ছে। লাইটটা একবার জ্বালিয়ে দেখিয়ে দিই। 24 energy world of music. Bluetooth mode.